আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ নিয়ে এসেছি আপনাদের জন্য খুবই মজার একটি রেসিপি এবং সহজ একটি রেসিপি। একটি নতুন রেসিপি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর রেসিপিটি হচ্ছে KFC স্টাইলে চিকেন ফ্রাই বা ফ্রাইড চিকেন। আজকে খুবই সহজে আপনাদেরকে আমি KFC স্টাইলে চিকেন ফ্রাইটা তৈরি করে দেখাবো ঘরে থাকা উপকরণে। তো ভিউয়ার্স, চলুন রেসিপিটি দেখা যাক। তো আমার KFC স্টাইল চিকেন ফ্রাই তৈরি করতে প্রথমে তো লাগছে মুরগির মাংস। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে চিকেন লেগ পিস নিয়েছি, আবার চিকেনের এরকম বুকের মাংস নিয়েছি, তারপর হাড়সহ একটু মাংস নিয়েছি। তো আমি সবগুলো মাংস ছুরির সাহায্যে এরকম চিড়ে নিয়েছি। সবগুলো মাংস এইভাবে চিড়ে নিয়েছি আমি। এই তো ভিউয়ার্স, এইভাবে চিড়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মাংসর গায়ে মশলাটা খুব ভালোভাবে মিশে যাবে এবং আমাদের চিকেন ফ্রাইটাও দেখতে অনেক সুন্দর লাগবে। তো এই তো আমি সবগুলো মাংস এইভাবে চিড়ে নিয়েছি এবং ধুয়ে ভালো মতো পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। তো আমি এখানে টোটাল 2 কেজির মতো মুরগির মাংস নিয়েছি। আপনারা চাইলে বেশি বা কম করে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী। তো এবারেতে আমি কিছু মশলা অ্যাড করব। তো আপনাদেরকে মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমেই নিয়েছি এখানে আমি ধনে গুঁড়া 2 চামচ, আর এখানে নিয়েছি 2.5 চামচ লাল মরিচ গুঁড়া, আর এখানে আছে 2 চামচ জিরা গুঁড়া, টালা জিরার গুঁড়া, আর এখানে আছে 2 চামচ গরম মশলা, আর এখানে নিয়েছি আমি 1 চামচ মতো হলুদ গুঁড়া, আর এখানে আছে 1 চামচ গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে সাদা গোলমরিচটা ইউজ করতে পারেন, আমি এখানে কালো গোলমরিচটা ইউজ করেছি। আর নিয়েছি স্বাদ মতো লবণ। তো সবগুলো মশলা এখন আমি দিয়ে দিচ্ছি এতে। সবগুলো মশলা দেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। তো তারপর দিয়ে দিচ্ছি টমেটো সস 1 টেবিল চামচ। তো টমেটো সসটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি সয়া সস। এখানে নিয়েছি আমি 2 টেবিল চামচ সয়া সস, কারণ আমার মাংসটা বেশি, যেহেতু 2 কেজি মাংস, তাই আমি নিয়েছি 2 টেবিল চামচ সয়া সস। আপনারা মাংসর অনুপাত বুঝে তারপর মশলাগুলো দিবেন। তো এখন সবগুলো মশলা ভালোভাবে আমি মাংসের গায়ে মিশিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। অবশ্যই কিন্তু এই কাজটা হাতের সাহায্যে করতে হবে। ভালোভাবে সবগুলো মশলা মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এবং এই তো আমি যে চিড়ে রেখেছিলাম আপনাদেরকে দেখিয়েছিলাম, এই চিড়া মাংসের ভিতরে ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। তো সবগুলো মশলা আমি মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, এক পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টক দই। আমি এই দইটা ঘরে পেতেছি। তো দুধের মধ্যে আমি ভিনেগার দিয়ে এই দইটা তৈরি করে রেখেছি ঘরের মধ্যে, কারণ আমার কাছে টক দই ছিল না, বাহিরের কেনা টক দই। তো আমি দইটা ঘরেই তৈরি করে নিয়েছি। এটার রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মাত্র 2 মিনিটে টক দই রেসিপি। তো সবগুলো মশলা, দই, তারপর সস সব কিছু ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি একটু। আবারও বলছি, এই কাজটা কিন্তু অবশ্যই হাতের সাহায্যে করতে হবে। আর আরেকটা কথা, আমার চ্যানেলে কিন্তু সয়া সসের রেসিপিটাও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বাসায় খুব সহজে আপনারা সয়া সসটা তৈরি করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এক পর্যায়ে আমার মাংসটা খুব ভালোভাবে মশলার সাথে মাখানো হয়ে গিয়েছে। তো এখন এটাকে আমি ম্যারিনেট করে রেখে দিব 2 ঘন্টার জন্য। অবশ্যই 2 ঘন্টার জন্য রাখতে হবে। যদি হাতে সময় না থাকে তাহলে 1 ঘন্টা রাখলেও চলবে। তো এখন মশলাটাকে ঢেকে আমি, অথবা আপনারা ফ্রিজেও রাখতে পারেন বা নর্মালেও রাখতে পারেন। তো আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি 2 ঘন্টার জন্য। ফিরে আসছি 2 ঘন্টা পর। তো ভিউয়ার্স, আমি প্রায় 2 ঘন্টা পর ফিরে আসলাম। তো আমি কিন্তু এই মাংসটা ম্যারিনেট করে ফ্রিজে রেখেছি। তো 2 ঘন্টা পর ফিরে আসলাম। আপনারাও চাইলে ফ্রিজে রাখতে পারেন। তো দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু অনেকটা পানি উঠেছে। তো এখন মাংসটাকে আমি আরেকবার একটু ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন, আর মশলাটা কিন্তু অনেক সুন্দরভাবে কোট হয়ে গিয়েছে মাংসর মধ্যে, প্রায় একেবারে মাংসর ভিতরে চলে গিয়েছে মশলাটা। তো অবশ্যই এইভাবে ম্যারিনেট করে রাখতে হবে, আর মাংসটাকে এভাবে একটু চিড়ে চিড়ে কেটে নিতে হবে। মাংসটাকে আমি ভালো করে কিছুক্ষণ মেখে নিয়েছি। তো ভিউয়ার্স, চলুন এখন উপরের কোটিংটার জন্য আমি এখানে
প্রায় 2.5 কাপ ময়দা নিয়েছি। অবশ্যই ময়দাটা নিতে হবে, নইলে কিন্তু চিকেন ফ্রাইটা ক্রিস্পি হবে না। তো 2.5 কাপ ময়দা নিয়ে তারপরে এই ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এই তো দেখতেই পাচ্ছেন, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর নিয়েছি এখানে 1/2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, আর নিয়েছি 1 চামচের মতো লবণ। তো এবার এটা দিয়ে দিচ্ছি আমি এই মশলাটা। তো এবার মশলাটা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ময়দার সাথে। তো আরও দিয়ে দিচ্ছি আমি 1/2 চামচের মতো হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়াটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার এই ময়দার মিশ্রণটা খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। তো এখন আমি এখান থেকে একটা মাংস নিচ্ছি, মাংসের পিস। অবশ্যই মশলাটাকে ভালোভাবে একটু ঝরিয়ে নিতে হবে। তো তারপর আমি এই ময়দার মিশ্রণটাতে দিয়ে দিচ্ছি। তো এইবার এই মাংসটার উপরে ভালোভাবে ময়দা দিয়ে এইভাবে চেপে চেপে উপরের আবরণটা তৈরি করে নিতে হবে। আপনারা ভিডিওটা একটু ভালোভাবে লক্ষ্য করবেন, তাহলেই এটা বুঝে যাবেন। ময়দার সাথে ভালোভাবে এইভাবে চেপে চেপে আস্তে আস্তে মাংসটাকে কোট করে নিতে হবে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমার কত ভালোভাবে, অনেক সুন্দরভাবে চিকেনটার গায়ে ময়দাটা কোট করা হয়ে গিয়েছে। তো এবার এই চিকেনটাকে আমি নর্মাল পানিতে 30 সেকেন্ডের জন্য এভাবে ভিজিয়ে রাখছি। তো 30 সেকেন্ড পর আমি এটাকে তুলে নিচ্ছি। তো এবার আবার আমি ময়দাটাতে দিয়ে দিলাম। তো এখন ভালোভাবে আবার ময়দাটাকে উপরে কোট করে নিচ্ছি। তো এইভাবে সেম প্রসেসে এইভাবে চেপে চেপে ময়দাটা হালকাভাবে লাগিয়ে নিতে হবে চিকেনটার গায়ে। তো একটু ভিডিওটা ভালোভাবে লক্ষ্য করবেন, তাহলেই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স আমি এক্সট্রা ময়দাটা ঝরিয়ে নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর KFC স্টাইল চিকেন ফ্রাই, কিন্তু চিকেন ফ্রাইয়ের মতো দেখাচ্ছে এবং শেপটাও কিন্তু এরকম এসেছে। তো এইভাবে আমি আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি আরেকটা মাংসের পিস নিয়ে নিচ্ছি। অবশ্যই মশলার পানিটাকে ঝরিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এই ময়দার মধ্যে এবং ভালোভাবে এটাকেও চেপে চেপে হালকাভাবে এইভাবে কোট করে নিচ্ছি। তো আমার এটা কোট করা হয়ে গেলে এইটাকেও আমি সেমভাবে পানির মধ্যে 30 সেকেন্ডের জন্য ভিজিয়ে রাখছি। তো 30 সেকেন্ড পর এটাকে তুলে নিচ্ছি আমি। তো পানি ঝরিয়ে এইটাকেও আবার ময়দার মধ্যে দিয়ে ভালোভাবে কোট করে নিতে হবে, এইভাবে চেপে চেপে। তো ভিউয়ার্স আমার এটাও ভালোভাবে কোট করা হয়ে গিয়েছে। তো সেমভাবে আমি বাকি মাংসগুলো এইভাবে কোট করে নিচ্ছি। তো ভিউয়ার্স এইভাবে আমি সবগুলো চিকেন এইভাবে কোট করে নিচ্ছি। তো ভিউয়ার্স এখন আমি এই চিকেন ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। তো ভিউয়ার্স আমি এখানে একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিচ্ছি। অবশ্যই তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু অনেক ভালোভাবে গরম হয়ে গিয়েছে। তো এখন আমি চিকেন ফ্রাইগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। তো এভাবে সবগুলো ছেড়ে দিতে হবে। তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর তেলটা চুলাটা মিডিয়াম আঁচে করে দিতে হবে। তো মিডিয়াম থেকেও একটু লো আঁচে আমি করে দিয়েছি, কারণ চিকেনগুলো ভালোভাবে কিন্তু সেদ্ধ হতে হবে। তো একটু আস্তে আস্তে করে ভাজতে হবে, নইলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। তো মাঝারি থেকে এরকম একটু কম আঁচে আমি চিকেন ফ্রাইটা ভেজে নিচ্ছি। তো ভিউয়ার্স আমি প্রায় 3 মিনিট পর এগুলোকে একটু উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে
একটু মাঝারি আঁচ থেকে একটু কম আঁচে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে, যেন ভিতরটা ভালোভাবে কুক হয়। আমি সবগুলো উল্টে দিচ্ছি একটু। তো ভিউয়ার্স, এইভাবে উল্টে পাল্টে চিকেন ফ্রাইগুলোকে ভেজে নিতে হবে। তো ভিউয়ার্স, আমার সবগুলো চিকেন ফ্রাই লালচে করে ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি এগুলো তেল থেকে তুলে নিচ্ছি এবং চিকেনটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি প্রায় 15 মিনিট থেকে 17 মিনিট পর্যন্ত চিকেনগুলো ভেজে নিয়েছি। তো এখন তেল থেকে চিকেনগুলো তুলে নিচ্ছি। তো ভিউয়ার্স, একইভাবে আমি বাকি চিকেন ফ্রাইগুলো ভেজে নিচ্ছি এভাবে। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল দারুণ মজার KFC স্টাইল চিকেন ফ্রাই রেসিপি। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর দেখুন, হুবহু কিন্তু KFC স্টাইল চিকেন ফ্রাইটা তৈরি হয়েছে। তো এভাবে একবার বাসায় আমার মতো ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদেরও চিকেন ফ্রাইটি অনেক সুন্দর হবে। তো আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।